বাবা আমাদের কি ডেকেছে বাবা? হ্যাঁ তোদের ডেকেছি। কেন ডেকেছি জানো? বলো বাবা বলো। ঠিক তোদের এই মতো তোদের এই ছোট্টটুকে সাজিয়ে দিতে হবে। সাজিয়ে দিতে হবে? তাই বলছি মা তোমরা শোনো। কি বলে বাবা? ওই সতীর শিরে মাতালো কইলা না আমার বাপু সতীর শিরে মাতালো কইলা না আমার বাপু কইলা না মারিয়া সীতার সিঁদুর মারব ও পায়ারি আল্লাহ মার ধুয়ে সীতার সিঁদুর মারব ও পায়ারি আল্লাহ মার ধুয়ে কইলা না আমার কলার গজবতী স্মৃতি আরে হাতের শঙ্খ মার ভেঙে দাও রঙের শাড়ি মার খুলে হাতের শঙ্খ মার ভেঙে দাও রঙের শাড়ি মার খুলে কি বাবা সাজাইয়া দেও মাগ বিধবা ব্রাহ্মণী বাবা আর দাদা বলেছে বাবা তাই করেছি বাবা। তাই ঠিক করেছো বৌমা। বৌমার সাজন করা হয়েছে। হে বাবা বাবা দেখো না বাবা আজ আমি বিয়ের বানারসি খুলে দিয়েছি বাবা। আমি যে সাদা শাড়ি পরেছি আমায় কত সুন্দর বানিয়েছে বাবা। ভগবান এমন দৃশ্য দেখার আগে যদি আমার মৃত্যু হতো না বাবা হয়তো প্রাণী একটু হলেও শান্তি পেতাম। খুব সুন্দর বানিয়েছে মা, খুব সুন্দর বানিয়েছে। আগো দিদি আজ আমি এক এক করে অষ্টলঙ্কার তোমাদের খুলে দিয়েছি, খুলে দিয়েছি আমার বিয়ের বানারসি।
তো আজ তোমায় আমি কিছু বলে যাই দিদি। কি রে বোন, এমন কি বলবি আমাদেরকে? কি বলবো বল? তাই তো তোমার শাশুড়ি মা কোথায়? আরে হতভাগীরা, তোর শাশুড়ি মাকে ডেকে নে, আমাদের বৌমা আমাদের ছেড়ে চলে যাবে। বেশ বাবা, কোথায় শাশুড়ি মা? একবারে এসে দেখা করো মা, একবারে এসে দেখা করো। সনিকা, ওগো মা, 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 মাগো, এ কি? আজ তুমি লাল শাড়ি খুলে তুমি সাদা শাড়ি পরেছো। আজ তুমি সব বিয়ের গয়না খুলে ফেলেছো। আমি কিছুই বুঝতে পারছি না। কি হয়েছে? খুলে বলো মা, খুলে বলো। কেন কেন বুঝতে পারছো না সনেখা? যেমন আগের 6টি ছেলে মরে গিয়ে 6 বধূমা বিধবা হয়ে আছে, সপ্তম পুত্র লক্ষিন্দর মারা গেছে, ছোট বৌমার কি রঙিন শাড়ি পরে মানানো হবে? তাই বৌমাকে আমি বিধবা সাজিয়ে দিয়েছি। বৌমা বাবা, বাবা লখাইকে নিয়ে সাগর পন্থে ভেসে যাবে। বৌমা কি বলে তার মনের বাসনা, শেষ ইচ্ছাটুকু তুমি ভালো করে জেনে নাও। বলো মা, বলো। আজ তোমার কি মনের বাসনা আছে? আজ তুমি আমাকে খুলে বলো মা। ওগো মা, আমার মা আমায় কত আশা করে বানারসি দিয়েছিল। বাবু, দেখো না মা, আমি দুদিনও সে বানারসিকে পড়তে পারলাম না। কি হতো মাগো কপাল আমার, মাগো আমার বাবা কত লক্ষ লক্ষ টাকা খরচ করে আমায় গয়না কিনে দিয়েছিল। আজ সমস্ত গয়না আমি তোমাদের খুলে দিয়ে যাচ্ছি মাগো। তাই তো আমি তোমায় বলে চাই মা। বলো বলো। আগো দিদি, তোমরা সবাই মিলে আমার গয়না শাড়ি খুলে নিয়েছো, তাই তো তোমাদের বলে যায় হারামা গয়না দিদি নিলে খুলে, ফির আসলে দিবার পড়াই আমার গয়না দিদি নিলেন খুলে, ফিরে আসলে দিবের পড়াই। দিদি গো, আমার গয়না রাখিবে যত। আমার গয়না রাখিবে যতনে দিদি। জানো দিদি, আমার রঙের শাড়ি তোমায় দিয়ে গেলাম, আজ আমার শাড়ি দিদি নিলে খুলে, ফিরে আসলে দিবের পড়াই। দিদি গো, আমার শাড়ি রাখিবে যত। আমার শাড়ি অতি যত্নে রেখে দেবে দিদি। জানো দিদি, বলো বল বল। ওগো মা, বলো মা, বলো। জানি না আর কবে দেখা হবে, হয়তো এই দেখাই শেষ দেখা হতে পারে। এমন করে বলো না মা। তাই তো যাওয়ার সময় তোমায় শেষ দেখা দেখে যাই মাগো। তুমি এমন করে বলো না মা। কি
শাশুড়ি মা এই বলাই মোর আর ভাগে যদি থাকে মা ফিরিয়ে আসি দেখাবো জানো মা জানো আমি নিজের হস্তে রান্না করেছিলাম তোমায় খাওয়াবো বলে আমি আমার স্বামীকে খাওয়াবো বলে কিন্তু আমি পারিনি মা গো তাই তো আজ অন্যকে আমি অভিশাপ করে যাবো মা হয়ে যা রে যারে শুধু আরে গরমে গরমে থাকিস রে দেখো না মা ওগো দিদি সুন্দরভাবে প্রদীপ জ্বলে রয়েছে কিন্তু সে তো আমার স্বামীকে দেখে রাখতে পারেনি গো দিদি মা গো বলো তাই তো এই প্রদীপকে আজ আমি অভিশাপ করে যাবো মা সত্যি বলেছো মা আজ এই প্রদীপকে তুমি অভিশ্রাপ করে যাও হয়ে যা রে যারে সত্যি প্রদীপ তোমায় দিলাম আরে দিবারি সিজয় লাই রহলে হে প্রদীপ হে মা মা বলো বলো আমি শুনেছি শাশুড়িটা লক্ষ লক্ষ টাকা খরচ করে এই মেয়েটার ঘর তৈরি করেছে মা গো কিন্তু আজ জানো মা এই মেয়েটা করে থেকেও তো আমার স্বামীকে সেই মেয়েটা করে বাঁচিয়ে রাখতে পারলো না মা সত্যি মা তাই তো এই মেয়েটাকে আমি অভিশাপ দিয়ে যাবো মা গো এই মেয়েটাকে অভিশাপ দিয়ে যাবো হয়ে যা রে যারে সতীর মেন্ড তোমায় দিলাম আরে তালা যা বিলাই গেল রে তুমি কেন কাঁদছো মা আরে কেঁদো না মা গো দেখো না মা আজ তোমার ছয় যাওরা তো আছে তারা তো কোনোদিন তাদের স্বামীকে জীবিত করার জন্য কথাও যেতে চাইবে আজ তো
আমাদের ছোট বৌমা আমাদেরকে ছেড়ে তুমি জানি না কোথায় চলে যাবে। মাগো, আগো মা, আমি যে আমার স্বামীকে ছেড়ে থাকতে পারবো না মা। আমি যে আমার স্বামীকে কথা দিয়েছি মাগো, মরতে হলে একসাথে মরবো, বাঁচতে হলে একসাথে বাঁচবো। তাই তবে আমার স্বামীকে ছেড়ে থাকতে পারবো না মা। হরিবোন আগো মা, বলো মা বলো। আরো তো 6টি দিদি রয়েছে গৃহে, তারা তোমাকে মা বলে ডাকবে, তোমার সেবা যত্ন করবে মাগো। এই হতভাগী বিপুলা পারলো না তোমার সেবায় রাখতে মা, পারলো না। এমন করে বলিস না মা। হরিবোন তুই কি আজ আমাদেরকে সত্যি ছেড়ে চলে যাবি? ওগো দিদি, আমি সত্যি সত্যি তোমাদের সবাইকে ছেড়ে চলে যাব। তবে যাওয়ার আগে একটি কথা বলতে চাই রে বোন, এই অভাগিনীর কথাটুকু রাখবি। বলো না দিদি, কি বলতে চাও? হরে বোন, দু হাত বিনতি করে বলছি, যদি পারিস বোন, তোর স্বামী জীবিত করার আগে তোর 6 মাসের কেউ ফিরিয়ে নিয়ে আসি। ওগো দিদি, আজ আমি তোমায় কথা দিয়ে গেলাম, যদি আমি আমার স্বামীর প্রাণ ফিরাতে পারি, তবে হলে এক এক করে আমি 6টি দাদার প্রাণ ফিরিয়ে আনবো। আমি তোমায় কথা দিয়ে গেলাম বাবা, আর বিলম্ব করো না বাবা। বেশ, আমার যাও। সময় হয়ে যাচ্ছে বাবা গো। ভেলায় গিয়ে বসো বৌমা, আমার ছেলেকে আমি তোমার ভেলায় পৌঁছে দিই। আগো মা, বলো মা। বাবা, আমি যাওয়ার সময় তোমাদের একটি কথা বলে যাই, আজ আমি আমার স্বামীকে নিয়ে সাগরের জলে ভেসে যাচ্ছি মাগো। এই কথা যেন আমার বাবা মা কোনোদিন জানতে না পারে, নইলে যে তারা আর প্রাণে বাঁচবে না বাবা। আমি যে তাদের একমাত্র কন্যা ছিলাম, দাদা ছিল। তাহলে আমরা কি বলবো তাদের বৌমা? কোনদিন বলবে না বাবা, বলবে গৃহে ভালোই আছে আমাদের বিপুলা, সুখে শান্তিতে আছে তোমাদের বিপুলা, কোনো তার কষ্ট নেই, নেই তার দুঃখ। বাবা গো, জানি না কবে ফিরে আসবো, তাই তো যাওয়ার সময় আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করো বাবা, আমি যেন আবার ফিরে আসতে পারি। তোকে আমি প্রাণ ভরে আশীর্বাদ করছি না, জানি না আমার আশীর্বাদে তোমার কতটুকু প্রতিফলিত হবে, তবু প্রাণ ভরে আশীর্বাদ করছি। বাবা, জানি না কিভাবে যাব, কোনদিন তো দেখিনি কোথায় দেব ফুল, তবে আমি বিদায় দাও বাবা, বিদায়। হাসি মুখে বাবা দাও গো বিদায়। তুমি আর কেঁদো না বাবা, হাসি মুখে বাবা দাও গো বৌমা কি বলছে? বিদায়। আমি দেখিনি নয়নে যাব গো কেবল
বৌমা চলে গেল রে। এই সদাগর বস, স্বাধীনতা, আজ আমাদের ছেড়ে আমার সোনার পুত্রবধূ চলে গেল। আমার লক্ষ্মী প্রতিমাটা আমাদের ছেড়ে চলে গেল রে। চলুন সদাগর বস। আর সময় নেই, লক্ষিন্দরকে নিয়ে যাব আমরা গম্ভরিয়ার ঘাটে। নিয়ে চল, গ্রামবাসীকে ডেকে বল আমার ছেলেকে বৌমার ভেলায় যেন পৌঁছে দেয়। বেশ। ওগো চম্পকবাসীগণ, চম্পকের মায়েরা বাবারা, আজ তোমরা বিপদের দিনে এগিয়ে এসো। লক্ষিন্দরী মৃত্যুর শয্যার উপরে 2-4 পয়সা দিয়ে, এক মুষ্টি করে মাটি দিয়ে লক্ষিন্দরী পথের সম্বল তোমরা সাজিয়ে দিতে এসো। এসো চম্পকবাসীগণ। আমি সর্ববিবাদী লেঙ্ঘা পাত্র, আমার গৃহে কেউ আসবে, আমি তো সর্ববিবাদী। হে সদাগর বস, আমি সমস্ত চম্পকবাসীদের বলেছি নিশ্চয়ই তারা আসবে। সদাগর বস, নিশ্চয়ই আসবে। এসো এসো চম্পকের বাবা মায়েরা, তোমাদের কাছে আমি কোনোদিন কিছু চাইনি, আমার জন্যও চাইনি। আমার মৃত্যু ছেলের তার আত্মার শান্তি কামনা পথের সম্বল করে দাও। তোমাদের আশীর্বাদই যদি আমার ছেলে আবার ফিরে আসতে পারে চম্পক নগরে, তোমরা দুহাত ভরে আশীর্বাদ করো। যেই ধনের অহংকারে আজ আমি সর্বশান্ত হয়েছি, এই ধন সম্পত্তি আমার কি হবে কোনো কাজে দেয়নি, কোনো কাজেই দিল না। বাছার ওরে বাবে নিদারুণ হয়া ধন সঙ্গে মান ও কাদার পুত্র সঙ্গে মন কাম ওর ভাগে এই জীবন মন গেল বিপনে। ধন শোকে মন কান্দে, পুত্র শোকে কমর ভাঙ্গে, এই জীবন গেল বিফলে। কি হবে, কার জন্য এত সব ধন সম্পত্তি করেছিলাম, কে খাবে, আমার তো কেউ নেই। আরে বারো গলা ধন ও বাচ্চারে তেরো ও গলা সোনা কপালাতে পুত্র নাহি ওজনা পাবে এ কোন জনা। বড় ঘোড়া ধর মর 13 গলা সোনা, কপালতে পুত্র নাই, খাবে কোন জনা। আরে ছোটতে বসিলাম বাচ্চারে দুধ ভাত দিয়া,
ঘরে পুত্র আছে আন্দে বারে খায়, যার ঘরে পুত্র নাই ব্যথায় জন্ম যায়। আরে দুঃখী আর দুঃখ যেমন ওরে বাবা পুরে আরে তার থাকি দুঃখ রে ওরে বাবা যুব ছেলে মারা। দুঃখী আর দুঃখ যেমন পায়ে ফুরে ফোরা, তার থেকে অধিক দুঃখ যদি যায় যুবক ছেলে মারা। যেই বাবা মার কোল থেকে যুবক ছেলে মারা গেছে, ওই বাবা মার কোমর ভেঙে যায়, কোমর আর কোনোদিন সোজা হয় না। তার থেকে অধিক দুঃখ কার জানো? আরে দুঃখী আর দুঃখ ওরে বাবা হারি আরে তার থাকি দুঃখ ওরে বাবা আচুল দুঃখী আর দুঃখ যেমন পন্থে ভাঙ্গে হারি, তার থেকেই অধিক দুঃখ যে মায়েরা কাঁচা চুলে হারিয়েছে স্বামী, তাদের নিদারুণ যন্ত্রণা। যেই যন্ত্রণার কথা ভগবান ছাড়া আর কেউ বুঝে না, তার থেকে অধিক দুঃখ কার জানো? আরে দুঃখী আর দুঃখ যেমন ওরে বাবা তার থাকি দুঃখ ওরে বাবছে মার মা। দুঃখী আর দুঃখ যেমন ঘাটের ভাঙ্গা নাও, তার থেকে অধিক দুঃখ যদি মরে ছেলের মা। যেই মায়েরা কোলে বাচ্চা রেখে মারা গেছে, ওই শিশু বাচ্চার আর্তনাদ যন্ত্রণার কথা ভগবান ছাড়া আর কেউ বুঝে না, তার থেকে অধিক দুঃখ কার জানো? আমার মতোই পৃথিবীতে কারো দুঃখ নেই। ওগো স্বামী, আমার মতো আমাদের মতো এই পৃথিবীতে আর কারো দুঃখ নেই সনেকা। আর জানো কি বলেছে? আজ এত আমি নিষ্ঠুর পিতা, নিজের হাতে গঙ্গার জলে ভাসিয়ে দিতে চলেছি ছেলেকে। তোমরা সবাই মিলে হুরুধ্বনি উলুধ্বনি দেবে, আমার ছেলেকে আমি ভাসিয়ে দেব। আরে পিতা হয়ে পুত্রকে ওরে বাবা ভাষা আয় গঙ্গার জলে। আরে দশ দিগার দশ মুনির ওরে